শুধু ম্যাগি আমি বরফে দিয়ে খাবো। হ্যালো। তো পিয়ুষ ক্যাফেতে আলু পরাঠা আর গোবি পরাঠা খেয়ে অনেকটা এনার্জি সংগ্রহ করে এখন আমরা যাচ্ছি হাদিম্বা দেবী টেম্পল। বাই দ্য ওয়ে, হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়েক আপ ডায়েরিস। হাদিম্বা দেবী টেম্পল, এই মন্দিরটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ এখানে ইয়ে জাওয়ানি হ্যাঁ দিওয়ানির শুটিং হয়েছিল অ্যান্ড ইটস সো বিউটিফুল। মন্দিরের চারপাশটা খুবই সুন্দর। এই হচ্ছে আমার আজকের আউটফিট। দেখো দেখো, পুরো উল্টে পড়ে আদর খাচ্ছে। এখন হাদিম্বা দেবীকে টাটা করে আমরা যাচ্ছি আমাদের নেক্সট অফিস, ক্লাব হাউস। ক্লাব হাউস এখানে বেসিক্যালি ছোট ছোট কিছু শপ আছে যেখান থেকে সবাই শপিং করতে পারবে, আর আছে গার্ডেন আর খেলার জন্য গেম হাউস। দেখে আমাকে ভালো লাগবে, চাষি চাষি লাগছে। তাহলে বাদ দাও। এখন আমরা যাচ্ছি ক্লাব হাউসের পিছনের দিকটায়, যেখানে গিয়ে আমরা ঠিক এই ভিউটা পেলাম। জাস্ট লুকিং লাইক আ ওয়াও। এখানে আমরা রিভার ক্রসিং করেছি। Today's gonna be a good day. Wake up. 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 Today's gonna be a good day. Set your affirmations, aspirations. I got shit to do, the aftermath of preparation. এই একটা অ্যাক্টিভিটি করে আর আই লাভ মানালির কাছে ছবি টবি তুলে এখন আমরা যাব সোজা বনবিহার। I try to pick one thought, have some concentration, and if I make a mistake, it's called education. I try to do this every day, call it replication. Wake up, today's gonna be a good day. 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 Life ain't easy, yo. I think there's a reason though. Ups and downs. দেন বাইরে বেরিয়ে আঙ্গুরি গোলাপ জামুন খেয়ে এখন আমরা এসেছি বুদ্ধিস্ট মনাস্ট্রি। অপূর্ব সুন্দর একটা জায়গা। Hey guys, भूख लगी? चलो खेते चलो, चलो खेते चलो। मानो टाका। এ খালি দাম জিজ্ঞেস করিস, কিছু কিনিস না, লজ্জা লাগে না তোর? এইবার আমাদের সবার পেয়ে গেছিল খিদে, আর আমি তো বাড়ি থেকেই ঠিক করে গেছিলাম মানালি মেল রোডের যে চপস্টিক রেস্টুরেন্টটা আছে ওখানের অথেন্টিক থুকপাটা ট্রাই করব। চপস্টিক অনেক পুরনো একটা রেস্টুরেন্ট, তো যেমন কথা তেমন কাজ।
ঘুরে বেরিয়ে আর ভালো মন্দ খেয়ে মানুষের দিনের শেষে একটাই কাজ থাকে, হোটেল গিয়ে একটু রেস্ট করা। বাট 1,000 years later. এগুলো করলাম, ও বেশি না, সব মিলে কত হয়েছে আমাদের ওর থেকে 700-800 টাকা খরচ হয়েছে। ওটাই তো বলছি, 700-800 টাকা খরচ হয়েছে। কি অবস্থা ঘরের, কি অবস্থা ঘরটার, কি অবস্থা। ঘুরেছি কত জায়গা দেখতে পেলাম না, দুটো জায়গা ওখানে রাস্তাঘাট কি চিনি না, কি যে পেতাল হেঁটে চলে যাবো, অটো ফটো নিতে হয়েছে না। তারপরে মেট্রোতে গেছি কতবার। আবার উঠবি ক্লিপ মারতে, ওটো সেফটি পিন মারবি। দিয়ে এসে গেলামে ভাই, তুই কি করছিস? ওই পদ্মা ফুটবে বাইরে দিয়ে ওটা বালি দেখে অনেকটা পর্দা আছে মেলে, এখন পর্দাতে সেফটি পিন আছে। সকালবেলা বাথরুমে দড়ি টানিয়েছে। ওরা এসে বললো আমরা তো ঘর দিয়েছিলাম, পাশে ছেলেটার ঘরে গিয়ে দেখো কিছু নড়েনি। রেস্ট নেওয়া তো হলো না, তাই অগত্যা ডিনার করতে চলে এলাম। এটা ছিল মানালির ডে 1-এর ফুল ভিডিও। এরপর আসবে রোথাং পাসের ভ্লগ, তাই যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ ডু সাবস্ক্রাইব, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও ফর মোর নোটিফিকেশানস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।